কি বলবো, দুধের কথা আমাদের মুখে হয় এখন দুধ, বোঝেন না? গায়ে গরুর দুধ হয় না, মুখে দুধ হয়। মুখে যাদের মিষ্টি ভাষা আছে তাদের দুধ বেশি হয়, যাদের মুখে মিষ্টি ভাষা নেই তাদের গরুর দুধ কম হয়। যদি 2 নম্বর টাকা হয় তাহলে আপনি অনলাইনে ভিডিও দেখে গরু কিনবেন, আর 1 নম্বর টাকা হলে যদি সৎ উপার্জন করে থাকেন তাহলে আপনি বাসায় থেকে লোক পাঠায়ে দুধ দেখে তারপর কিনেন। এর আগে গরু কিনেন না, গরু অনলাইনে কিনলেই ঠকবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনার ঈশ্বরদীর দাসুরিয়াতে। আমরা এই মধ্যে দাঁড়িয়ে আছি ওবি ডেয়ারি ফার্মের সামনে। এখানকার একজন উদ্যোক্তা হচ্ছেন আকবর ভাই, যিনি দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন। সৌদি আরব থেকে দেশে এসে নিজের আত্মকর্মসংস্থানকে বৃদ্ধি করার জন্য গড়ে তুলেছেন একটি গরুর খামার। মূলত তারা দুধ উৎপাদন করে না, এখান থেকে বিভিন্ন জাতের গরু বিক্রি করে থাকে, যেমন গাবি গরু, বকনা গরু এবং মহিষ, ছাগল এসব বিক্রি করে থাকেন। তো আমরা যেই শেডের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মূলত গাবি গরুর শেড। আজকে আপনাদেরকে কিছু উন্নত জাতের গাবির দাম জানাবো। অনেকেই খুঁজছেন, যারা ফ্রিজিয়ান, হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, শাহিওয়াল, জার্সি জাতের গাবি খুঁজছেন, মূলত তাদের কারণে আজকের এই ভিডিওটি করা। তো দর্শক, চলুন আমরা আকবরের সাথে কথা বলি এবং তার খামারে যে গাবিগুলো রয়েছে সেই গাবিগুলোর দাম সম্পর্কে জানি। দর্শক, আমরা এখন কথা বলবো ওবি ডেয়ারি ফার্মের যিনি মালিক রয়েছেন। আমরা তার খামারে আসলাম। চমৎকার চমৎকার গাভীর কালেকশন রয়েছে। অনেকে জানতে চেয়েছেন যে বর্তমানে শীত চলে আসছে, শীতের আগে গাভীর কেমন দাম, মূলত সেই কারণে আজকে এখানে আসা। আমরা আজকে কিছু গাভীর দাম সম্পর্কে জানবো। তো কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া কেমন বারাকাতুহু। আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার নামটা আমাদেরকে বলুন। মোহাম্মদ আকবর হোসেন আমার নাম, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, গ্রামের নাম দাসুরিয়া। জি আচ্ছা আকবর ভাই, আমরা কিন্তু আপনার এখানে দেখলাম খুব চমৎকার চমৎকার এবং বড় বড় সাইজের গাভী রয়েছে আপনার এখানে। গাভী কতগুলো আছে? গাভী ভাই আমার গাভী তো ভাই থাকে না, এর আগে মানে গতকাল আর পরশু দিয়ে 12টা বিক্রি করেছে, এখন আছে মনে হয় 12টার মতো গাভী আছে। আচ্ছা, আপনারা কি সাপ্তাহিক কালেকশন করেন নাকি? না, প্রতিদিন কালেকশন, প্রতিদিন বিক্রি ভাই। প্রত্যেক দিন বিক্রি? জি, প্রত্যেক দিন বিক্রি। প্রতিদিন বিক্রি হয়? হ্যাঁ, প্রতিদিন বিক্রি হয়। গাভী গরুর চাহিদাটাকে বেশি নাকি? গাভী গরুর চাহিদাও আছে, বকনা গরু, আমার মহিষের খামারও আছে, বকনা আছে, গাভী আছে, কয়েকটা ছাগল আছে, সবই আছে মিলে খুশি ইনশাআল্লাহ। জি, আর আমি তো ভাই সৌদি আরব ছিলাম অনেকদিন, দীর্ঘদিন সৌদি আরব ছিলাম। থাকার পরে মনে করেন কষ্ট মষ্ট করে আল্লাহ পাক আজকে এই পর্যন্ত নিয়ে আসে, আর এই পর্যন্ত আল্লাহ তাআলা হয়তো পৌঁছাইছে আমাকে ভাই। আচ্ছা, গরু বেচা কেনা করেন? জি, গরু বেচা কেনা করি। মনে করেন আমি 2005 সাল থেকে গরু বেচা কেনা করি। 2005 থেকে? জি। আপনি তো 15 বছরের মতো? জি জি। আচ্ছা, সৌদি আরব থেকে দেশে এসে এই গরু বেচা কেনার সাথে জড়িত হলেন? 97 সালে গেছিলাম সৌদি আরবে। 2002 সালে বাসায় চলে আসলাম। সৌদি আরব গিয়ে ফ্রেশ পানি বিক্রি করতাম। আচ্ছা আচ্ছা। জি, আল্লাহ তাআলা হয়তো ওখান থেকেই তকদির খুলে দিয়েছে ভাই। আগে খুব গরিব মানুষ ছিলাম ভাই। হ্যাঁ, ওই মোটামুটি সোনের ঘরে থাকতাম। আমার বাড়ির পরিবেশ দেখেন, 6টা ভাই বোন নিয়ে একটা ছোট ঘরে থাকতাম। আল্লাহ তাআলা আজকে অনেক, মানে কি করবো, প্রশংসা করার তুলনা নেই আল্লাহর। খুব জি জি, আল্লাহ খুব ভালোবাসেছে। আচ্ছা, আমার দর্শকরা অনেকে জানতে চায় কোন জায়গায় ভালো মানের গাভী পাওয়া যায় এবং কম দামে। অনেকে বলে থাকে আপনার দুধের রেকর্ডটা ভালো থাকে না, দুধের রেকর্ড কম বেশি হয়ে যায়। সেই কারণে মূলত আমরা এখানে আজকে আসা। অবশ্যই দুধ যা বলেন তাই যেতে দর্শক, দুধ যা বলবো তাই হবে। আর মোটামুটি এখন পাবনা জেলা নিয়ে মানুষ আতঙ্কতে আছে ভাই, বুঝছেন? মানে দুধ কি বলবো, দুধের কথা আমাদের মুখে হয় এখন দুধ, বোঝেন না? গায়ে গরুর দুধ হয় না, মুখে দুধ হয়। মুখে যাদের মিষ্টি ভাষা আছে তাদের দুধ বেশি হয়, যাদের মুখে মিষ্টি ভাষা নেই তাদের গরুর দুধ কম হয়, বোঝেন না? এখন আপনি আসতেছিলেন, মনে করেন আকবর ভাই আমি কালকে আসবো, আমি আগের থেকে সকালবেলা বাছুর আটকায় রাখতেছি। এখন যারা আসবে তাদেরও চালাক হতে হবে, ক্রেতাদেরও চালাক হতে হবে। আমরা যেরকম বিক্রি করতেছি চালাকি করে, ওনাদেরও চালাক হতে হবে। ওনাদের আমি বলতেছি, ওনাদের উদ্দেশ্য করে যারা গরু কিনবে, আমার অ্যাড্রেসটা আপনি 7 দিন আগে নিয়ে নেবেন অথবা 3 দিন আগে নেবেন। যখন আপনি গাবতলী আসবেন, আমার পুরা ঠিকানা নিলেন, গাবতলী যখন আসবেন, এদিক মনে করেন বরিশাল থেকে যখন আসবেন বরিশাল আসবেন, এদিক যখন বগুড়ার দিক থেকে আসবেন বগুড়া, মানে বাস স্ট্যান্ডে আসে। বাস স্ট্যান্ডে এসে বলবেন ভাই আমি আসতেছি। সন্ধ্যার সময় গাড়ি তুটি, সকালবেলা এসে আমার বাসায় দুধ দেখতে পারবেন। আমি আপনি ঠেকাতে পারবো না দুধ, মনে করেন বেশি করে দেখাতে পারবো না। প্লাস আপনি যদি আবারও সন্ধ্যা হয় পরের দিন আমার বাসায় থাকবেন,
এভাবে দেখে কিনলে হয়তো 1-2 কেজি এমন তেমন প্রতারণা হবেন, কিন্তু আপনি আসতেছেন বলতেছেন ডেট দিয়ে দিয়েছেন ভাই আমি শনিবারে আসবোই, আর আমি মনে করেন শুক্রবারে সকালে বাচ্চা আটকে রাখছি, দুধ জমে গেল। জি জি জি, এইভাবে এখন বেশি প্রতারণা হচ্ছে ভাই, বুঝছেন। দর্শকদেরকে আমরা কিছু গাভীর দাম সম্পর্কে জানাই। জি। এই যে দেখতে পাচ্ছি খুব চমৎকার একটি গাভী, এটা কোন জাতের গাভী? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলিস্টাইন ফ্রিজিয়ান। জি। কয় জাতের? 4টা দাঁত এটা। 4 দাঁত। জি। বাচ্চা কয়টা দিছে? বাচ্চা আগে একটা বাচ্চা দিয়েছে, দ্বিতীয় বাচ্চা এই যে। দ্বিতীয় বাচ্চা। জি। বাছুরটা কি বকনা নাকি? না, বাচ্চাটা ষাঁড়, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান। এখন তো ভাই বিকেল টাইম, 4টা বাজে, তো এখন বিকেল টাইম, এখন তার উলান টুলান দেখানো যাবে না, যেটা আছে এটা দর্শক যদি কাল বলে হ্যাঁ উনি এসে দেখে শুনে নিতে পারবে। এই গাভীটা 14 কেজি দুধের গ্যারান্টি, সকাল বিকালে। সকাল বিকাল 2 বেলা 14 কেজি। 14 কেজি। জি। দাম কত টাকা যাচ্ছে? এটার দাম পড়বে ভাই 1,65,000। 1,65,000 চাওয়া দাম নাকি? একবারে ফিক্সড, হয়তো 2-1,000 কম বেশি। আমি এর আগেও বিক্রি করেছি অনেক লোকের কাছে, হয়তো 2,000-1,000 কম বেশি মনে করেন বিক্রি করে দাদু। এখন আমি আকাশ পাতাল দাম চাই, মনে করেন প্রতিযোগিতার ব্যবসা, আকাশ পাতাল দাম চাই, বিক্রি করার মতো টাইম এখন না ভাই। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2 বিয়ান দিছে। জি। এখন বিয়ান দিছে কতদিন হয়েছে এটা? এটা বাচ্চা বাদে বার বলছেন না, লাভই আছে 8-9 দিন, হয়তো 10 দিন হয়েছে, দেখেন লাভিটা এখনো আছেই। আচ্ছা 8-9 দিনের মতো। জি। আচ্ছা এই পাশে একটা রয়েছে, এটা জার্সি বলা? হ্যাঁ এটা জার্সি ভাই। আপনি তো জার্সির মধ্যে পার্থক্য আছে, একটা মিনি জার্সি অনেকে না, এটা বড় জার্সি ভাই, বুঝছেন। জি। এটা কত দাঁতের? এটা 2 দাঁতের, আর বাচ্চার সঙ্গে বকনা বাচ্চা আছে, এই যে বাচ্চা সাথে বকনা বাচ্চা? জি জি। এটা কি প্রথম বাচ্চা? প্রথম বাচ্চা। কতদিন হয়েছে বাচ্চা দিছে? বাচ্চার বয়স 17-18 দিন হয়েছে, পরিপূর্ণ দুধ এসে গেছে ইনশাল্লাহ। 17 থেকে 18 দিন। 18 দিন। কত লিটার দুধ পাওয়া গেছে? আর সকালে ভাই 12 কেজি, সকালে 11 কেজি 12 কেজি হয়, বিকালে 5-6 কেজি, আরাম 17-18 কেজি দুধ হচ্ছে। 17 থেকে 18 কেজি। 18 কেজি। জি। যদি প্রথম বিয়ান আর কিছুদিন গেলে বা আর 2-1 বিয়ান দিলে দুধ কি আর বাড়বে আশা করি? জি বাড়বে ভাই, বাচ্চাটার সঙ্গে বকনা বাচ্চা আছে এই যে। সাথে কি বকনা? জি বকনা বাচ্চা। আচ্ছা বকনাটা কোন জাতের? হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলিস্টাইন ফ্রিজিয়ান। অরিজিনালি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটার দাম যাচ্ছে কত টাকা? এটার দাম 1,80,000। 1,80,000। কোন দর্শক যদি চাইলে 1,80,000 টাকা লাগবে দুধ পাবে 17 লিটার ভাই। 17 লিটার। জি। আচ্ছা ভাই, চমৎকার একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কোন জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হলিস্টাইন ফ্রিজিয়ান। কয় জি। জাতের এটা? 4টা দাঁত। 4 দাঁত। জি। আচ্ছা এটা কি দ্বিতীয় বিয়ান? জি। কত নিচে বিয়ান দিছে? 15-16 দিন এরাম। 15 থেকে 16 দিন। আচ্ছা দুধ পাচ্ছেন কত লিটার? সকালে 12 লিটার হয় ভাই এটার। সকালে 12 লিটার। বিকালে 5-6 এমন। 5-6, তাহলে 17 থেকে 18। 18 লিটার দুধ পাওয়া যায়। জি জি। আচ্ছা দাম চাচ্ছেন কত টাকা? এটা 2,25,000 ভাই। 2,25,000। জি। এই যে বাছুরটা আছে, বাছুরটা তো বকনা। বাছুরটা বকনা, এই যে দেখেন। আচ্ছা দর্শক, এটা যে বাছুরটা রয়েছে খুব সুন্দর বাছুর। বাছুরটাও হচ্ছে বকনা বাছুর, খুব সুন্দর বাছুর। চঞ্চল। হ্যাঁ? না না, এমনি মোটা স্বাস্থ্য ভালো ভাই। আচ্ছা আচ্ছা। বাছুরটা ফিজিয়ান বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা। আচ্ছা যদি আমি নিতে চাই তাহলে কেমন টাকা লাগতে পারে এটা? আপনি নিলে মনে করেন 2 এর উপরে যেতে হবে, নিচে হবে না ভাই। 2 লক্ষ? জি 2 এর উপরে না, 2 লক্ষ বিক্রি করার মতন পরিবেশ না ভাই এখন। এগুলো আগে আমরা অনেক টাকা বিক্রি করছি, 3 লাখ 2.5 লক্ষ টাকা করে বিক্রি করছি, এখন তার অমন ব্যবসা নেই ভাই, এখন অল্প টাকা হলে। জি জি ভাই। আচ্ছা অনেকেই চিন্তা ভাবনা করে যে আমরা গাভীর খামার করব, সেক্ষেত্রে কোন ধরনের গাভীগুলো আসলে নেওয়া উচিত? এই মনে করেন 2 এর নিচে অথবা 1.5, 1,60,000 সব মিলে আর কি। যদি 4-5টা গরু কেন, একটা 2 দিয়ে কিনলো, একটা 1.5 দিয়ে কিনলো, একটা 1,30,40 দিয়ে কিনলো, এরম সব দুলাই মানে 3-4টা গাভী মনে করেন সব ধরনের থাকলে ভালো হয়। আচ্ছা আচ্ছা। এই যে পাশে আরো একটা আছে, এটা কোন জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। জি। কত পার্সেন্টের ফ্রিজিয়ান এটা? এটা 85% ভাই। 85%? জি 100% এর গরু তো বাংলাদেশে হয় না, হাইস্ট 85%, 90% এরম গরু হয় বাংলাদেশে। হলিস্টাইন ফ্রিজিয়ানটা ভালো বেশি না শুধু ফ্রিজিয়ানটা ভালো বেশি? হলস্টাইন ফ্রিজিয়ানই ভালো বেশি ভাই। হলিস্টাইন ফ্রিজিয়ানটা? জি। আচ্ছা এটা দাঁতে কয়টা হয়েছে? এটা 4টা দাঁত সবেমাত্র হয়েছে। 4টা দাঁত হয়েছে? এটা জি। বাছুর আছে? না বাচ্চা না, এটা প্রেগনেন্ট ভাইয়া। প্রেগন্যান্ট? জি দেখেন এগোটা। আগে কি বাচ্চা দেওয়া হয়েছিল? না আগে বাচ্চা দিন, এটা প্রথম বাচ্চা দিবে, 4 দাঁত হয়ে গেছে ভাই। জি আমি 2 দাঁতে বলতে পারতাম, কিন্তু বলবো না, ওটা মানুষ এসে দাঁত ধরে দেখলে তো আমার ইজ্জত চলে যাবে, বুঝলেন না। 4টা দাঁত হয়েছে, অনেক বড় গরু দেখছেন। এটা দুধের কেমন? দুধ ভাই এটা আল্লাহ পাক জানে, আমি প্রেগনেন্ট গরু, ওটা দুধের গ্যারান্টি দিও না, বলবো না, বুঝছেন। তবে দুধ ইনশাল্লাহ যাই হোক হবে, গরুটা ভালো গরু, উলান টুলান কেবল আসতেছে, এই দেখেন অনেক। আনুমানিক কি বলা যায় না কেমন আসতে পারে? ভাই অগ্রিম কথা বলতে হয় না, আনুমানিক কিভাবে বলবো, বুঝলেন না। কত টাকা দাম চাচ্ছেন এটা? এটা 2,30,000 ভাই। 2,30,000? একটা বকনার দামে 2,30,000? বকনা না, এটা অনেক বড় গরু ভাই। বড়? জি। কতদিন অবস্থা আছে গাবে? গাবের এখনো 1 মাসের মতো টাইম আছে, 1 মাসের হয়তো বেশি। জি 1 মাসের মতো আছে? জি জি 1 মাসের হয়তো বেশি থাকতে পারে। দর্শক এটা হচ্ছে বকনা, দাম যাচ্ছে 2,30,000, 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। জি ভাই। আচ্ছা এখানে একটা আছে, এটা উলানটাও বেশ বড়, চমৎকার। এটা কোন জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা হলিস্টাইন ফ্রিজিয়ান। জি।
বিশেষ করে আপনার এখানে কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ানটা বেশি। কালো পাকড়া ভাই প্রিন্ট ছাড়া গরুর দুধ হয় না, কালো গরুর মানে ফ্রেশ কালো গরুর দুধ কম হয়, হ্যাঁ। আর যেগুলা প্রিন্ট আছে এগুলা গিরিস্ত ফাঁকি দেয় না, যাই হোক কম বেশি দুধ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা কয় জাতের? এটা 6 দাঁতের ভাই। 6 দাঁতের? জি। এটা কয়টা বাচ্চা দিছে? আগে একটা বাচ্চা দিয়েছে সম্ভবত, নাহলে 2টা দিয়েছে, আমার কিনা জিনিস ভাই, হ্যাঁ। 2টা বাচ্চা, হ্যাঁ গাব অবস্থায়, হয়তো 3 নম্বর প্রেগনেন্ট নাহলে 2 নম্বর প্রেগনেন্ট, এরকম হবে ভাইয়া। আচ্ছা, কতদিনের প্রেগনেন্ট? এটা অনেক দুধ হবে ভাই, দেখছেন অনেক দুধের গরু এগুলা, দেখছেন জায়গা কি ভাই, আর কিছু বলে না গরুগুলা, দেখছেন। বাচ্চা নিতে কেমন সময় লাগে? 20-25 দিন সর্বোচ্চ। 20 থেকে 25 দিন। জি। দাম চাচ্ছেন কত টাকা এটা? এটা 1,85,000 দাম চাওয়া। 1,85,000 চাওয়া দাম। জি। বিক্রির ক্ষেত্রে আর একটু হ্যাঁ কম বেশি ভাই আলোচনার সাপেক্ষে হবে ইনশাআল্লাহ। যে এটা কি বকনা? না, এটা দাঁত 8 দাঁত হয়ে গেছে এটা ভাই, এটা বকনা। জি, এটা 8 দাঁত হয়ে গেছে, হয়তো 10-12 দিনের মধ্যে বাচ্চা হবে এটা। এটা আগে কটা বাচ্চা সেটা জানা আছে? 2-3টা দেশে। একটা গাভী তো মনে করেন যদি সুস্থ সবল থাকে 10 থেকে 12টা বাচ্চা দেয়, বেশিও হয়। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা? এটার দাম ভাই 1,45,000। 1,45,000। এই গরুগুলার দুধ হবে ভাই, হ্যাঁ 15 প্লাস দুধ থাকবে এগুলার, বুঝছেন। উলান টুলান ভালো, দেখছেন তো 15 লিটার দুধ থাকবে। 15 প্লাস দুধ থাকবে এগুলার। আচ্ছা, আমি কিন্তু আপনার আরেকটা পাশ রয়েছে, ওই পাশেও কিছু গাড়ি রয়েছে, আমরা এই পাশে যেগুলো দেখেন, এটা কি চমৎকার সাদার মধ্যে? জি জি। এটা হলিস্টান ফ্রিজিয়ান, আমার পাবনার লোক, বাংলাদেশের লোক রানী শঙ্কর বলি। বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা, এই যে বাচ্চাটা হলিস্টান ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। হলিস্টান ফ্রিজিয়ান? হ্যাঁ বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা। কয় দাঁতের গরু এটা? এটা প্রথম 2টা দাঁত, দেখছেন বাচ্চা হেভি সুন্দর বাচ্চা দেখছেন। প্রথম বিয়ান দিছে? প্রথম বাচ্চা দিছে এটা ভাই। হ্যাঁ। এটা দুধের রেকর্ডটা কেমন? এটা ভাই 12 কেজি সকাল বিকাল মিলে, সকালে 8 কেজি বিকালে 4 কেজি, 12 কেজি দুধ হয়। বাচ্চাটা ভালো আছে, এই দেখেন। এই দাম কত টাকা যাচ্ছে? 2টা দাঁত 1,65,000 এটাও। 1,65,000। দর্শক, এই গরুটার দাম হচ্ছে প্রথম বিয়ান দিছে। জি জি জি। সাথে হচ্ছে বকনা বাচ্চা। আচ্ছা, আমরা এই পাশে আসি। এটা কিন্তু চমৎকার একটি গাভী। এটার কত টাকা দাম যাচ্ছে? এটা প্রেগনেন্ট ভাট, ওটার তুলনায় এটা একটু নরমাল আছে, কারণ এটা প্রেগনেন্ট, এটা রিস্ক আছে, ওটা সে একটু দামে কম আছে এটা ভাই। এটা কতদিনের প্রেগনেন্ট? এটা মনে করেন 1 মাস হয়তো বা 25 দিনের মধ্যে বাচ্চা হবে, দেখছেন কেবল কেবল আসতেছে। প্রথম বিয়ান দিবে? হ্যাঁ প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন? এটা 1,50,000 ভাই। 1,50,000? জি জি জি। আচ্ছা ভাই, এই যে আপনার একদম সর্বশেষ যে একটা গরু আছে, এটা সাইজ একটু ছোট, এটা কোন জাতের? এটা হলিস্টান ফ্রিজিয়ান ভাই। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান? জি। আর সাথে বাছুরও আছে? হ্যাঁ বাচ্চা আছে, এই দেখেন উলানটা দেখেন, খুব সুন্দর তলা হয়, এই দেখেন, দেখছেন। এখন তো বিকেল টাইম, বোঝেন না, 4টা বাজে, এখন দুধ সব ধোয়ানো অবস্থায় দেখাচ্ছি দর্শককে। কয় দাঁতের গরু এটা? এটা 2টা দাঁত ভাই। 2টা দাঁত। প্রথম বাচ্চা দিছে? হ্যাঁ প্রথম বাচ্চা দিছে। কেমন দুধ পাচ্ছেন এখন? সকালবেলা 5 কেজি হয় ভাই। সকালবেলা শুধু 5 কেজি? জি শুধু 5 কেজি। জি। আর বিকেলবেলা? বিকালবেলায় বাচ্চা খাওয়াই দিয়ে হয়তো একটা কোনোদিন দোয়ান করি, কোনোদিন দোয়ান করিনি, এরম। তাহলে 5 কেজি দুধ পাবে এটা? জি 5 কেজি সকালে পাবে, বিকালে হয়তো বাচ্চাটা যদি খাওয়ায় একটু বাচ্চাটা নর্মাল হয়ে যাবে, এই জন্য বিকালে দুধ বাচ্চা খাওয়াই দিই আমি, হ্যাঁ। আর যদি কেউ কোনো ব্যক্তি খাওয়ায় বাচ্চা, হয়তো বাড়তি খাদ্য যখন দিবে তখন হয়তো এটা দুধ দোয়ান করবে। দাম যাচ্ছেন কত টাকা? এটা 1,05,000 ভাই, শুধু 1,05,000 টাকা। জি 5,000 টাকা গরুটা নিলে দুধ পাবে 5 লিটার? জি জি। সকালে 5 লিটার, বিকালে হয়তো 2 লিটার 1 লিটার হতে পারে, সেটা তার বাসায় যায় হতে পারে, কিন্তু আমি বিকালে দুধ ধরি না, বাচ্চা খাওয়াই দিই ভাই। আমাদের এখানে দুধের দাম তো কম, একবার 30 টাকা কেজি ভাই, বাচ্চা খাওয়ানোই লাভ আছে। আপনাদের দুধ বিক্রি করে পোষায় না? না ভাই, দুধ বিক্রি করা আমার ব্যবসা না, আমার ব্যবসা হচ্ছে গরু ভাই। ভাই, আমরা তো আপনার গরুর কালেকশন দেখলাম, দর্শকদেরকে দাম সম্পর্কে জানাবো। আমাদের আরেকটা বিষয় বলবেন যে অনেক নতুন উদ্যোক্তারা আপনার উদ্যোগ নিচ্ছে, তারা গাভীর খামার করবে, সেক্ষেত্রে প্রথমত সমস্যা, তারা একটা প্রতারণার শিকার হয়ে যায়। যখন কেউ কোনো খামারে নতুন শুরু করে, খামার যদি প্রতারিত হয়, তারা কিন্তু আর খামারটা করতে পারে না, উদ্বুদ্ধ হতে পারে না। সে বিষয়ে যদি একটু বলতেন। আসলে ভাই নতুন ক্ষেত্রে হয়তো আপনার বাসার পাশে কোনো ব্যক্তির খামার আছে, ওনার সাথে সম্পর্ক করবেন, সম্পর্ক গঠন করবেন, দেখা যাচ্ছে ওনার খামারে যাবেন, দুধ দেখবেন কীভাবে মনে করেন গরু কিনছে উনি, ওনার থেকে টার্গেট নেবেন যে ভাই এগোটা কয় দেখি না, কোথায় থেকে নিয়ে আসছেন, হ্যাঁ দুধ কেমন হচ্ছে, উলান কেমন, আপনি সবগুলো ওনার থেকে ডিটেল জানবেন। হ্যাঁ যদি না পারেন তাহলে আপনি আর এক জায়গায় যাবেন, আর তারপরে যদি না পারেন আপনি গরু কেনার দরকার নাই, কারণ গরুর জগৎটা এমন জগৎ ভাইয়া, হ্যাঁ মানে আমি অনেক দিন আছি তো জানি, যাক বেশি বিশ্বাস করবেন সে আপনাকে বেশি ঠকাবে, বুঝেছেন, যে যাক বেশি বিশ্বাস করবেন সে বেশি ঠকাবে। প্রবাস থেকে ভাইরা বলে, অনেক জায়গায় ফোন করে বলে যে ভাই একবার ভাই অমুক জায়গায় থেকে কিনছি, আমাকে শেষ করে দিয়েছে, দুধ 20 কেজির কথা বলেছিল, যায় বাসায় 5 কেজি পাচ্ছে। আমি ভাই
কিভাবে কিনছেন। এই বিশেষ করে লকডাউনে মনে করেন মানুষ এমন ঠকছে ভাই, জানেন না, লকডাউনে তো কেউ আসতেও পারি না, মনে করেন দেখতেও পারি না। একটা গরু 3টা বাট আছে, ওটাও বিক্রি করেছে 4 বাটের কথা কয় বলে। এক গরুর দাঁত সেরে গেছে, 2 দাঁতের কথা বলে বিক্রি করেছে। হ্যাঁ, 20 কেজি দুধ মনে করেন দুধের কথা বলেছে, বাসায় যায় 3 কেজি 4 কেজি হচ্ছে। হ্যাঁ ভাইয়া, এভাবে মনে করেন প্রতারণা করেছে আমাদের লোকেই, আমরাও করেছি, মানে আমরাই করেছি। তো আমি ভাইদেরকে বলি, এর আগেও বলছি, ভাইয়া যদি 2 নম্বর টাকা হয় তাহলে আপনি অনলাইনে ভিডিও দেখে গরু কিনবেন, আর 1 নম্বর টাকা হলে যদি সৎ উপার্জন করে থাকেন তাহলে আপনি বাসায় থেকে লোক পাঠায়ে দুধ দেখে তারপর কিনেন। এর আগে গরু কিনেন না, গরু অনলাইনে কিনলেই ঠকবেন। ঠিক আছে না ভাই? যদি মনে করেন 40 বারও হজ করে গরুর জগতে, ওনাকে বিশ্বাস করেন না কেউ। আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কোনো দর্শক আসে তাহলে অবশ্যই ভালো দেওয়ার চেষ্টা করবেন। জি জি, ইনশাআল্লাহ। না, চেষ্টা তো অবশ্যই করবো ভাই। আমার গরুগুলো আপনি হয়তো নতুন আইছেন আমার কাছে, কিছু মনে নেন না। আপনি এখন কেমন হবে জানি না, আমার অ্যাড দেওয়ার পরে ভাই 24 ঘন্টার মধ্যে গরু বিক্রি হয়ে যায়। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, 24 ঘন্টা অথবা সর্বোচ্চ গেলে মনে করেন 48 ঘন্টা, এর মধ্যে একটা গরু থাকে না, ইনশাআল্লাহ সব বিক্রি হয়ে যায়। আচ্ছা ভাই, আর কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে? আর কি বলবো, দর্শকদের বলতেছি তো যে আপনি এসে দেখে নেবেন। হয়তো আমরা 2টা টাকার জন্য মানুষকে এমন ঠকানোর চেষ্টা করবো, আপনারাও চালাক হবেন। বললাম না যে ভাই যখন আসার কথা বলবেন তখন আসবেন না, গাড়ি যখন উঠবেন তখন আপনি বলবেন যে আমি আসতেছি ভাই, আমার ঠিকানা তো আপনি 2 দিন আগেই নিয়ে নেবেন। তাহলে আপনি ওনাকে বলার দরকার কি আছে, আকবর ভাই আমি গাবতল থেকে গাড়ি উঠতেছি, আগামীকাল আসতেছি, কিছু বলবেন না, আপনি ডাইরেক্ট গাড়িতে উঠবেন, ওটা সারি বলবেন যে আকবর ভাই আমি আসতেছি। আর আমার এখানে আসবেন, শুধু আমার গরু দেখবেন না, আরও খামার আছে, আপনি পরিচয় দেওয়ার দরকার নাই। একজন দালাল এসে সারি আপনি যদি কাল কারোর পিস লাগেন, ওই লোকের 10,000 টাকা ফয়দা করে দিতে হবে। হ্যাঁ, উনি এসে বলবে যে 10,000 রাখতে হবে, 10,000 মানে আপনি তো কিছুই বুঝবেন না, মানে 10,000 রাখতে হবে। হ্যাঁ, আবার কানের গোড়ে বলবে যে 52,000 রাখতে হবে, দালালি মালালি খাবো না, 52,000 খিস দিতে হবে। হ্যাঁ, মানে এটা আমাদের দালালি ভাষা। হ্যাঁ, 10,000 রাখতে হবে ভাই, আমি ভদ্রলোক আইসে, আপনার কোনো দালালি মালালি করবো না, আমার জন্য 10,000 রাখতে হবে, খুব ভালো গরু একটা দিয়ে, মানে ওই কথার মধ্যে 10,000 রাখতে হবে, এই কথা কিন্তু বলা হয়ে গেল। এই জন্য বলতেছি, কারোর সঙ্গে করে নিয়ে আসবেন না, ঠকলে নিজে ঠকবেন, নিজে দেখে কিনবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। আচ্ছা ঠিক আছে, একবার অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। জি ভাই, ওয়ালাইকুম সালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।